বেটা গজালটা বাস নাই রে গজালটা ছবি তুললে সাইডে দাও সবই খাইছে পড়ছে তিন বেলার মাছ কে দিয়া দেয় যে গজাল না এই আচ্ছা খাঁচা ডালো বড় দিকটা আনি শক্ত দিকটা ভাই খাঁচা ডালো তো খাঁচাটা শিবা ছড়ো এ শিবা ছড়ো শিবাদ দেয় শিবাদ মাস্টার লাইট যাইতেছে লাইট রিস দেরা ও নাই একটা হ্যাঁ আরেকটা আছে বাপ বাপ আমার ছবি তো দেখ তোমার ছবি লাইভে যাইব আরিফে ওদিকে গেছে হ্যাঁ সব গজাল চোল নাই রে দাঁড়া গজালটা কই দেখছে লই গজাল কই আরে রিফা পানি সহ দিছে মাছটি রে কি করব এটার ভিতর না কই মাছটা কই না ये उड़ा तो उड़ा पातीला লইয়া দে তুমি সাল উঠাইতেছ না তো উড়া না কই মাছ কটা আস্তে আস্তে উড়া ছানি কই মাছ উড়া কই মাছ ছানি এটারে ধরো ছানি এটারে ধরো এটা কাকি এই বালতিটি খালি করেন এই যে এই বালতিটি খালি করেন
হ্যাঁ কেমন কই গুছ করবো কে মানুষ কই কিরে আরেকটা পাইছস কই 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 বিশাল মাছ ঐতিহ্যবাহী গজাল এটা শোল গজাল কই গজাল কানা গজাল কই আর নাই কাকা তোমারটা পাইছো এ সিবাত ওরে মারে মা এই যে মশা কামড় দাও কামড় দাও কামড় দাও গজল কই কয়টা ও হইতে তোর বড় বড় হইতে কয়টা আর আছে দুইটা আর পানি চালো আর গজাল গুলো মনে হয় সবে এক সাইজে সবই গজাল কয়টা ওইটা আনছো ওই ভাতের গজাল আছে ওদিক যাই কই কই গজাল কই মেলা মারো দূরে মেলা মারো তুই আরেকটা ভিডিও করো এই গজাল কই মেলা মারো ধরে একটা সোজা মেলা মারো মারো একদম মারো স্যার এ আরেকটা পাইছে গজাল সেই বিশাল গজাল এ আর আছে আর শিবা দত্তার না ঠিক মতন আরে কানা গজাল খালি গজাল আর গজাল আর আছে আরে দেখা যাক গজাল মাছের উপরে মাছ হচ্ছে সবাই এই যারা এই খাতাটা দিয়ে কাজ করে একটু ভালো করে ধরো নিচে আছে থাকে না দুইজনে ধরলে সাবধানভাবে কাজ করলে ভাঙবো না নতুন তো খাতাটা বাইরে আর ওটা তো রাস্তা লাগলো দিকে রে দেখো দাদা গুতা কইছে ওই তোমার পিছনে একটা ওই দাঁড়ান নাম আছে ওই ওই মাছ ধরা বড় জাল বাবু না কোনটা ধরো ইয়াতে লান বাজতে ভাই রাতে কয়টা বদল পাইলো রে টাকা দাও দাও কাটতে দাও বিশাল বিশাল পানি গুলো এবারে কোথা দিয়ে এত পানি এই আরেকটা আছে এই ছাব্বিরের সামনে এ পিছনে গেছে পিছনে ওই জিয়াতে সামনে হ্যাঁ হ্যাঁ আবার আরেকটা গজাল এ গজাল না শোল গজালে গজাল দেখা যাক এটা গজাল না শোল দেখা যাক এ শোল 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 অবশেষে একটা এই বড় শোল দেখা যাক শোল মাছ এটা শোল সবাই মিলে শোলটা ধরে প্রশংসা করতে
পাওয়া গেল দেখা যাক এখানে সিবাত মোল্লা ওটা আনার জন্য ও ভাই ডাইরেক্ট ই করো এটা কি করব উল্টিয়ে পড়ে গেল কাদার ভিতরে লই আই স্যার কাম করছে রেলওয়ে বস্তা আছে বস্তাটা ভিতরে ভরে দাও বাবু লড়াইছ না বস্তাটা হয় এই বস্তাটা একটা ভিতরে আরে বাবু ভাই বস্তা বড় ও এটাও গজাল আল্লাহ হল সব গজাল আবার না আমি লিখ হইতে এখানে এটা ভাই সিবাত ভাই মাছ আনতে কই দেই এই দেন ভাই আমাগো পুকুরে সেই ঐতিহ্যবাহী গজাল পুকুর না তো খাল সরকার ব্যক্তিগত খাল কয়টা 1 2 3 ডাক সব কানা গজাল ধর আমারে ধর এটা তো সরকারি তো আছে আলামালা এই খাম্বা সহ যাইতো এনে জামিলা রাস্তা তো ওই সাইডে লয়ে গেছে আমাকে ভিডিও করো আমি থাকি এটার মধ্যে সরকারি খাল কইলে লাইভ চলতেছে সরকার পক্ষ দিয়া লোক আয়া ভরবো নি ই নিতে মাছ নিতে এ আর আছে তোমরা লাইভে আছো এই পাতিল্লার নিচে খবরের চ্যানেলে তোমাকে দেখাইবে রিপোর্ট ভাই জিয়াদ তুই যায় পানিটা না দেখবে তোমার সামনে একটা মাল কল্লা জায়গা কই আর একটি দেখাও দেখি গজাল পাইছো গজাল ডরাইছে দেশে পাপা কইয়া কই ঐতিহ্যবাহী সিং কেউ কাছে কইলে ব্যথা পারে গজাল দি না বলে এটার ভিতর খায় মাছ নিচে খায় গজাল দি না হয় শোলগুলো হইলে কামে লাগবে সেটাও আসি রে সাবে খেলে এই জায়গা সিবাত ভাই এই সামনে নাম ওই বাবু ওই পিছনে আরে ফলি না হ্যাঁ ফলি অবশেষে লা ফলি না কেমনে লারে আমি একলা কাম না শুনাই ওই ভাই ওই আরেকটা আইতাছে লাফায়া সেটা ছোট গজাল বড় না না ছোট এই কেন আমার সিং ধরো আগে ওদিকে পড়ো তোর বড় দিকে বড় নাম করে আমার করব না তো না ওদিক দিয়ে আইতে আছে সবার নাম হইলো করে দিই কাছে দিকে আমি এই ধরো ওদিকে যাইতে মানা করছো ওদিকে পড়ে যাও তোর হোকাদার গেছে ভাই এই জায়গা ধরো না এক জায়গাটা দিয়ে ধরো এই সিংটা কি করব তোমার পিছে একটা হোল মাছ সিংডা রিফাত লেজ উড়া কামুদ হলে ব্যথা ভালো হয়ে যাবে এই বুঝলাম ওইটার মধ্যে রাও সিংটা কোনটার মধ্যে অবশেষে রিফাতে একটা সিং মাছ পেল দে সিং রাখ কই শিওরে মধ্যে রাখ লাভ দিয়ে যাইবো কেন এই ধরো এই রাখ এই যে গরম হলো হ্যাঁ মা কই মাছ কি রে জিয়া আমাকে সেই ঐতিহ্য ভাই টাইমার কোন না সাইটান মাছ উটকল পেয়ে গেল আরে গরিস মেরে কইলা না দেও অজ্ঞানার মাধ্যমে না ওরা গোতলে রিফাতে করে হুইয়া মাছ ধরছে পুরাই আগুন রিফাতে একটা কাম করো তুমি ছোট বলার না তুমি বাসের তলে চাপ দিও
মা ও এটা গজাল মাছ ছোট সবাই ওই ওই পাতিলের সাইডে পড়ছে হলিটা এনে একটা পেয়ালা পাতিল একটা পিরিস এটা পিরিস এনে একটা গজাল আউরে মাছ দেওয়া যাবে না তুই বুঝবি না কইলোটা কেমন তলে আর দাও তলে জিয়াদ ভাইয়া তোরা কসম হালাইয়া দিচ্ছে জিয়াদ ভাইয়া জিয়াদ ভাইয়া জিয়াদ ভাইয়া হ্যাঁ হ্যাঁ ঘুমছে জানে জানে জিয়াদ ভাইয়া জানে জিয়াদের কি কইবা কষ্ট ভালো লাগছে কচ্ছপ কই কচ্ছপ কই হালাইছে এ দিয়া তোর কচ্ছপ কই নাই যাইয়া দেখ আমার কষ্টকে হারাইলে ওনে প্রথমে মামলা দিম ওই কষ্টবের লেগে দেই কষ্টবের লেগে কত কিছু করব মাছ ধরি নাই আম্মু আম্মু এ আমার কষ্ট কই আলি সাইডে একটা বড় ভাই হেডে একটু দেখ আসছে রে ভাই এই একটা মাছ এই এনে লাডিটা এনে গজায় কামড় হয়ে গেছে রক্ত বেরিয়ে এই যে কাজ ভাঙ্গা রে ভাই ধরিস এটা তো এটা তো আগেই মাছ নাম নাম এটা ধরিয়া এ থানি আরে আল্লাহ দেখ না আমি কেমনে আল্লাহ কি চাকর ধরে ঘরে নিয়ে যা ইবরা ছানি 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 এই গেছে ছানি কামড় দাও শাবাশ ছানি শক্ত শক্ত করিয়া নিজে আসল মানুষ শক্ত করে ধরো শাবাশ ঠিক আছে ছানি মাছ ধরতে পারবো কুত্তে খেয়ে না যা না না গো কুত্তায় কামড় মারতে দেখে ওইটা ধরো কোটা হইছে 500 টাকা হইছে 500 হইছে 500 দেখি 500 টাকা কত 500 টাকা এরকম 6-7 এরকম এবার বাই আউলাইলে পাইবা না থিবা তাউলা থিবাতে লারা ছাড়া আলাই হ্যাঁ মাছ ধরতে এরকম করিয়া এই পানির ভিতরে অবশেষে দে মাগুর কই হ্যাঁ আবার একটু কইতে হইবে কই দে জিয়াদ আরে জিয়াদ কই মাগুর জুম করতেছি মাগুর কই জিয়াদ চেহারা ছা আবার ওই যে মাগুর রাস্তা দেওয়া যায় না আমার হালা দিবি ধরছে শিবাত আদ্দের এরম জাগাও দেখো মাগুর মাছ তুই দেখে দুইটা লেজবার করে নিয়েছে অবশেষে জিয়াদ ভাই একটা মাগুর মাছ পেলো সবাই মাছ খুঁজছে সবাই এই একটা সাবির ভাই পলিথিনে একটা পলার হইছে
ওই একটা আইতে আছে রে, এই আইতে আছে ওই জায়গায়। ওই একটা আইতে আছে। কেডা মাগুর? বাবু দেখা যায়। মাগুর মাগুর। বাহ ভাই বাহ। এটা মাগুর মাগুর মাগুর। একটি মাগুর পেল। দেখো ওই যে মাছ আছে। এই একটু ওই যে মাছ আছে। ওই জায়গা মাছ, ওই জায়গা একটা মাছ আইতে আছে এই জায়গায়। সাবির ভাই তুমি এই পলিথিনটা এনে একটু দেখো। পলিথিন আবার ওদিকে দেখো, ওই জায়গাটাও আছে। ওই ওই সাইডে কিন্তু মাছ ধরা হয় না, ওই সাইডে মাছ আছে, ওই সাইডে সব মাছ আছে। আইতে আছে ওই সাইডে আই। ইমরান ভাই দোকান বন্ধ করে এখানে মাছ ধরতে, তুমি বলো না কিসের লিগে এসে মাছ ধরতে? ধরতে কি হইছে? বায়ুসিরা মাছ তো আর ওই দেখছো? আর বলে মানে তিনটে সাইডে গজাল আছে। একটু সামনে যাও, একটু সামনে যাও। তিনটে গজাল আছে। তারপরে একটু সামনে আছে পলিথিনটা। রোনে পলিথিনটা। ওরে শুটকি দিমু শুটকি। হ্যাঁ আরেকটা সামনে পলিথিনটা। হ্যাঁ ইয়া তুই দেই না বলি। আরে আমার গাঁও সিপাইতে রে, আমাদের ঐতিহ্যবাহী সিবাদ। হয় সামনের পলিথিনটা। জীবনে প্রথমবার মাছ ধরতে নেমেছে নাকি? ভাই কিন্তু বড় একটা মাছ ইতে আছে গজাল। ওই দাও রে ওরে কি? ভাই রে কি? ওই যায় ইয়া তো ঢুকে গেছে, বাসের ভিতর ঢুকে গেছে। ভাই টকর ইন্দে যাও ভাই, এলে পরে আর বাবা না। রে ভাই ওইটা সমস্যা। এটা তো এই নাম নেই। ইনশাআল্লাহ এটা ভালো দিবে। ও মাছ। আবির লাইভ কতক্ষণ হয়েছে? অনেক। ওরে ভাই অনেকে আইছে দিয়ে। এটা সাইডে দিবা কাকা, লাইক পাবা, অনেক কিছু পাবা। এটা সরাসরি লাইভে দেখতে আছে মানুষ। ও লাইক পিছাড়া তুই তো কানা কথা। তোর তোর চেহারা সুন্দর, তুই আইছো ইয়া। হ্যাঁ ইয়া গজাল মাছের লেজু। রিফাত ভাই শিং মাছ ধরতে যাইয়া রিফাত একটি পায় শিং মাছের গুতা খাইলো। এই জিয়াদ বাবা এখন যাচ্ছে ওই পাশ দিয়ে মাছ ধরতে। কানাগোলা টু করতে যাচ্ছে। কানাগোলা টু। বাবু তো মাথা গেছে, ওই যে মাছ ধরে আইছে, ওই যে মাছ ধরে নাই। মাথা আছে, সবারই মাথা খারাপ হয়ে গেছে। গজালের লেঙ্গুর দিকে আর মাথাকে চাল লইয়া। জিয়াদ ওটি পরে লারাবি আনে। ওই ভাই ওই জায়গা ভাই ওই কি? ওই জায়গা নাম ওই জায়গা ভাই যাই। দেখ নামতে আছে কেমনে। গজাল না শোল যেইটাই হোক ধরো বা তো। জিয়াদ একটা না কয়েকটা এনে। ভাই ওই জায়গা তিনটা আছে ভাই, তিনটা আছে। আটটা ইনসেট নিয়ে যাবো ভাই। না ভাই ওই জায়গা আরো আছে ভাই। এই যে একটি গজাল আছে, একটি শোল আছে। বড় পিছনে আরো আছে। পিছন দিয়ে যাও, তুমি পিছন দিয়ে অনেক পাবা। আবার এই জায়গায় সামনে কতটি আছে? সাইমা ওই জায়গা দাঁড়ায় থাইবে না। সবাই ঠান্ডা মাথায় মাছ ধরো। কুল আকে একটু বরফ দেবার নিয়া। যাইও ভাই মাছ পাবা। কেউ ঠান্ডা খাইবে? হ্যালো আছে। এই সাবির ভাই নিচে দাও। নাও এলো গজাল একটি গজাল পেলো। আরে এত কানাগোলা আজকে লাগবে। ওখানে দুইজন মাছ খুঁজছে। তারা মাছ খুঁজতে যায় ওখানে। একজন লাউ গেঞ্জি, একজন খালি গায়ে। শয়তানি করতে যাইয়া। সাজানি করতে করতে এবার মাছ পাবে, দেখা যাক। একজন ব্যালেন্স রাখতে পারতেছে না। খবরে আমি একটু উঠতে পারতাম, আমার একটু দেখাইতো। আমি দেখতে পাবো, আমারে দেখতে পাবো। হ্যাঁ তোর দিকে দেবে। দেখবি এই যে নাজবু তার নিজেকে দেখানোর জন্য নাজবুয়ের দুটি হাত, দুটি পা, সে তার ছবি পপুলার হওয়ার জন্য খুব পাগল হয়ে গেছে, তাই তার দিকে ক্যামেরাটা ঘোরানো হলো। বাহ বাহ বাহ, সেই মাথা মুতা গরম হয়ে গেছে। এই যে কাজবাঙ্গা আছে। কাকা কমে নেই ওইটা ব্যথা।
চল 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 উই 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 খাতা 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 লো চারটা লড়াইটা খাচ্চারটা ভাই ও কান ফাড়া লবি আরেকজন মারে নারাম করছে এই সো ভাই এদিক দিয়ে ওদিক দিয়ে মাছ আইছে আছে ভাই আও ওরেলো কি মাছ? ছোট সব মাগুর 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 সাব্বির বড় বড় এ সাব্বির মাগুর ওটা শিং মাছ ভাই শিং মাছ এই উসির কিন্তু আরো বড় আছে ও এইটা অনেক বড় মাগুর গুতা দেব দিল তুই ওকে ডরাইছে ও মাগুরটা তো সেই ভাই এটা কিন্তু বড় আছে কেন? দেখছো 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 চিবাতে কই এটা অনেক বড় বাবা চিবাতে দে চিবাতে দে চিবাতে দে আরে কি মানুষ হচ্ছে ভাইয়ারা এই ভিডিও করো ভাই একটু এটা বড় বাবু এটা কিন্তু বড় সিবাজ বাবা সামনে চিবাতে দাঁড়ে মা চিবাতে দাঁড়ে চিবাতে দাঁড়ে মা মেরা চিবাতে দাঁড়ে রবীন্দ্রের কৌতুক গাইব বেড়া ও দিক মার আরে সিয়াজু একলা মানুষ থেকে মারো এবার রক্ত বাইরে গেছে বাবা ওদিক মেলে মার চিবাত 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 বুনা করে গাইবা আরো একটা আছে আরো একটা কামড় দেব কাকা ওটা কই কামড় ভাই মেরে কই বালতি লইলাম কই দেখেন বাসে বাবা যাও তো ডাবড়া ধরে সবাই সব কি হবে ভাই না তুই দে মার তাই না আরে এদিকে না লাড়ি এটা উড়া লইয়া দাও লাড়ি কে দেখতো দাও সব ছিড়ত না ওরে কুত্তর বাচ্চা ফুটফুটে সুন্দর এ কুলের বাচ্চা ফুটফুটে সুন্দর ফুটফুটে সুন্দর কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর এই রিবা এদিকে আয় কি করতে বলো কাকা এটা একটু সরাও কাকা এটা আমি নামতে পারতাছি না পাইছো জিয়াদ না ভাই জায়গা মাছ ভাই বড় একটা শোল মেলামো এই আরে জিয়াদ মামা বোকাটা ওই যে কতরি মাছ দুইটি সাপ পেয়েছে শোল উন্দি ধরো ভাই শোলটি ধরো এই দেখ এ বড় সাকিব দিয়া তোর তো সব হই গানটা কিন্তু সুন্দর বানাইছে কুত্তর বাচ্চা ফুটফুটে এই জিয়াদ মামা ও জিয়াদ মামা এই জায়গাটা কে নাম কাকা এই সাপটা কো তলে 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 চল তুমি ফাটলে মরি ভাই কাকা ধরে মারতে চাইছিল কিন্তু পার গেছে কা তলে মারতে সামনে বন্ধ করে ফিরিছি খেরে খাই ছয়টানি করে কি পাগল কত কি মাছ তো আরি না এই হবাইটা উড়ে আরি তো ইট্টু ইট্টু করে মাছ উড়ে হ্যাঁ উড়াইলে দাঁতা দিয়ে বলি না রে যাইতাছ তুই মাছ ধরে বললাম এই মাছ আমরা ধরতে পারি একটা মাছ ফাইকা ওদের না রাখে না খায় এবার একটা জিল্লা দেখা কি উড়ে বুঝছো